हेलो भिवार्स, आमी आशीष। आमार ए भिडियोते आलोचनार टपिक हलो त्रिकोणमिति। तो ये त्रिकोणमिति मैथ किभाबे सहज एवं शर्टकाटेर माध्यमे कम समय मध्ये करते पारा जाए, ये निये आमी ए भिडियोते तोमादेर देखाबो। तो फ्रेंड, तोमरा भिडियोटि सम्पूर्ण देखो, आशा करि तोमादेर खूब भालो लागबे। ताहले फ्रेंड, चलो शुरू करि। देखो, आमादेर प्रथम कोश्चन, साइन थीटा प्लस कॉस थीटा समान 3/2 होले साइन थीटा माइनस कॉस थीटा समान कत। देखो एखाने बोला रही है साइन थीटा प्लस कॉस थीटा समान 3/2। देखो एखाने आमरा साइन थीटा प्लस कॉस थीटा ये 3/2 आछे, एटी आमादेर भग्नांशे जोग आकारे जदि आमरा करी ताहले देखो 1 + 1/2 समान 3/2 आसबे। तो आमरा फ्रेंड ये 3/2 जायगाय एटी आमरा लिखे नेब 1 + 1/2, जेहेतु एर माझखाने प्लस आछे आर समानेर एई पाशेओ आमरा प्लस करे नेब। एरपर चलो साइन थीटार संगे ये समान ये पार्ट कम्पेयर करब, अतः आप लिखते परि साइन थीटा इजिकल टू 1 और कॉस थीटा इजिकल टू 1/2। तो फ्रेंड आशा करी तुम्हारा बुझते पारले। एवं देखो साइन थीटा और कॉस थीटा दुटी ही हमें पृथक पृथक मान बार कर फेले। एरपर हमारे कोश्चने आछे साइन थीटा माइनस कॉस थीटा समान एर मान कत, तो लिखब हमरा साइन थीटा माइनस कॉस थीटा। देखो साइन थीटार मान हमें 1 पे तई एखे साइन थीटार जगह 1 लिखते परि, एवं कॉस थीटार मान 1/2 पे कॉस थीटार जगह 1/2 लिखब। एरपर एटी सल्व करब, हमारे आंसर चले आसबे। देखो एखाने आमादेर 2 लसागु होबे, एखाने 2 एक के ताहले एखाने 1 ही चले आसबे, एखाने 1 आछे माने किछु नेई माने 2 आसबे, अतएव 1/2। तो आमरा साइन थीटा माइनस कॉस थीटा एर मान आमादेर उत्तर चले एसेछे 1/2, एटी हलो आमादेर आंसर। आशा करि फ्रेंड तोमरा एटी बुझते पारले। तो फ्रेंड चलो आमरा नेक्स्ट अंके चले आसब। देखो टैन थीटा प्लस कॉट थीटा इजिकल टू 10/3 होले टैन थीटा माइनस कॉट थीटा एर मान कत। तो फिर हमें एटी के आगे मतम ही सल्व करब। तो चलो शुरू करी, टैन स्क्वायर थीटा प्लस कॉट स्क्वायर थीटा ये एखे 10/3 आछे एटी के 3 + 1/3 भग्नांशे जोग आकारे कर ले आमादेर एटी आसबे 10/3। एरपर आमादेर नेक्स्ट काज हलो ए प्रथम पार्टेर संगे समानेर ए पार्शेर प्रथम पार्ट, अतएव टैन स्क्वायर थीटा समान 3 एवं ए पार्शेर साथे ए पार्ट कट स्क्वायर थीटा समान 1/3। देखो फ्रेंड आमादेर एखाने बला रयेछे टैन थीटा माइनस कॉट थीटा एर मान कत, जेहेतु आमादेर स्क्वायर आछे ताहले आमरा टैन थीटार मान बेर करते गेले एटिके आमरा टैन थीटार मान बेर करते गेले एखाने स्क्वायर माने एखाने √3 हये जाबे आर एखाने कॉट थीटा बेर करते गेले 1/√3 हये जाबे। आशा करि फ्रेंड तोमरा बुझते पारले। देखो ताहले आमादेर टैन थीटा आर कॉट थीटार मान आमरा बेर करे फेलेछि। एरपर टैन आमादेर एखाने कोश्चेने बला आछे टैन थीटा माइनस कॉट थीटा एर मान कत, तो फिर आमरा एटिके लिखब टैन थीटा माइनस कॉट थीटा। देखो टैन थीटार मान आमरा पेयेछि √3, अतएव √3 माइनस कॉट थीटार मान पेयेछि 1/√3।
দেখো এটিকে আমরা আবার লসাগু করব, রুট থ্রি লসাগু করব। এখানে রুট থ্রি ওয়ানে আসবে, আর এখানে রুট থ্রি ইন্টু রুট থ্রি ইন্টু রুট থ্রি সমান এখানে রুট থ্রি রুট থ্রি গুণ করলে আমাদের 3 আসবে, আর মাইনাস ওয়ান সমান রুট থ্রি। আশা করি এখানে তোমরা বুঝতে পারলে। এরপর দেখো 2/√3, তো যেহেতু আমাদের রুটের কালেকশন আছে, যেহেতু আমাদের রুটের কালেকশন আছে অঙ্কটিতে, তাহলে আমরা এটির অ্যান্সার হবে প্লাস মাইনাস 2/√3। আশা করুন ফ্রেন্ড তোমরা অঙ্কটি বুঝতে পারলে, আমাদের অ্যান্সার চলে আসবে, এটি হলো আমাদের অ্যান্সার। এরপর চলে যাবো আমরা নেক্সট অঙ্কে। তো ফ্রেন্ড চলো দেখো, ফ্রেন্ড নেক্সট কোশ্চেনে বলা রয়েছে, ট্যান থিটা প্লাস কট থিটা সমান 2 হলে ট্যান থিটা মাইনাস কট থিটা এর মান কত। তো ফ্রেন্ড দেখো, এখানে আমাদের ট্যান থিটা প্লাস কট থিটা সমান 2, ট্যান থিটা প্লাস কট থিটা সমান 2। এরপর আমরা এটিকে ট্যান থিটা প্লাস কট থিটা সমান 1+1 লিখতে পারি, তাই তো? এরপর আমাদের ট্যান থিটা সমান 1 আর কট থিটা সমান 1। তাহলে ফ্রেন্ড ট্যান থিটা ও কট থিটার দুটিরই আমাদের পৃথক পৃথক মান চলে এসেছে। এরপর আমাদের এখানে বলা হয়েছে ট্যান থিটা মাইনাস কট থিটা এর মান কত। তো ফ্রেন্ড আমরা এটিকে লিখবো ট্যান থিটা মাইনাস কট থিটা সমান, দেখো ট্যান থিটার মান পেয়েছি 1, মাইনাস কট থিটার মান পেয়েছি 1, অতএব অ্যান্সার হবে 0। আশা করি ফ্রেন্ড তোমরা বুঝতে পারলে। এরপর চলে যাবো আমরা নেক্সট অঙ্কে। দেখো ফ্রেন্ড এখানে বলা হয়েছে ট্যান থিটা প্লাস কট থিটা সমান 2 হলে ট্যান থিটা এর মান কত। দেখো ফ্রেন্ড এটিকেও আমরা আগের মতনই করব, ট্যান থিটা প্লাস কট থিটা ইজ ইকুয়াল টু 2, অতএব ট্যান থিটা প্লাস কট থিটা সমান 1+1। এরপর আমাদের শুধু এখানে বলা হয়েছে ট্যান থিটা এর মান কত, এত ট্যান থিটা সমান 1। দেখো ফ্রেন্ড আমাদের এখানে কটের কোনো কালেকশান নেই, যেহেতু কটের কোনো মান আমাদের বার করতে বলেনি, তাহলে ফ্রেন্ড ট্যান থিটা আমরা সমান 1 লিখতে পারি। আমরা জানি ট্যান 1-এর সমান ট্যান 45 ডিগ্রির মান হয় 1, ট্যান 45 ডিগ্রি সমান 1। তো অতএব আমাদের থিটা কোণটি হবে 45 ডিগ্রি। তো ফ্রেন্ড চলো আমরা নেক্সট অঙ্কে চলে আসি। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো তারপরের স্টেপ হলো, এখানে বলা হয়েছে ট্যান থিটা সমান 5/7 হলে 5 sin theta প্লাস 7 cos theta এবং বাই 7 sin theta প্লাস 5 cos theta এর মান কত। আমরা জানি ফ্রেন্ড ট্যান থিটা সমান সাইন থিটা প্লাস কস থিটা, এটা আমরা জানি, এটা আমাদের সূত্র ছিল ট্যান থিটা সমান সাইন বাই কস। এরপর আমাদের এখানে বলা হয়েছে ট্যান থিটা সমান 5/7, এখানে ট্যান থিটা ইজ ইকুয়াল টু 5/7, অতএব আমরা সাইন থিটা সমান 5 লিখব, সাইন থিটা সমান 5 দেখো ফ্রেন্ড সাইন থিটা সমান 5 আর কস থিটা সমান 7। দেখো ফ্রেন্ড তাহলে আমরা এখানেও সাইন থিটা ও কস থিটার মান আমরা পৃথক পৃথকভাবে পেয়ে গেলাম।
এরপর এই মান দুটিকে আমরা মান নির্ণয়ের ক্ষেত্রে বসিয়ে দেবো, তাহলে পর আমাদের অঙ্ক সলভ করবে, অ্যান্সার চলে আসবে। দেখো এখানে বলা রয়েছে 5 sin θ প্লাস 7 cos θ বাই 7 sin θ প্লাস 5 cos θ সমান। দেখো আমরা সাইন থিটার মান পেয়েছি, সাইন থিটার মান আমরা পেয়েছি 5, অর্থাৎ 5 × 5 প্লাস 7 cos θ মান পেয়েছি আমরা 7 × 7। এরপর আমরা 7 × sin θ মান পেয়েছি আমরা 5 × 5। এরপর প্লাস 5 cos θ মান পেয়েছি আমরা 7 7। অতএব আমাদের এটি সলভ করব, 5 × 5 = 25 প্লাস 7 × 7 = 49। ডিভাইডেড বাই 7 × 5 = 35, এখানে ইন্টু হবে, প্লাস 5 × 7 = 35। এরপর আমরা এটিকে যোগ করব। দেখো এটি যোগ করলে হবে 40 × 20 = 60, 60 আর 65 = 74, 74 বাই 70। দেখো পেন 25 + 49 দেখো পেন এটিকে আমরা কাটাকাটি করে নেব। দুই দিয়ে কাটাকাটি যাবে এটিকে, 2 × 3 = 6, 2 × 7 = 14, 2 × 35 = 70। অতএব অ্যান্সার হবে 37 বাই, অতএব আমাদের অ্যান্সার হবে 37 বাই 35। আশা করি ফ্রেন্ড তোমরা অঙ্কটা বুঝতে পারলো। তো চলে যাবো ফ্রেন্ড আমরা নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্কে বলা হয়েছে 4 cot θ সমান 3। আমরা cot থিটা লিখতে পারি 3/4। আমরা জানি ফ্রেন্ড cot থিটা সমান cos/sin, cos থিটা বাই সাইন থিটা। অতএব আমাদের cot থিটা, এখানে আমাদের বলা হয়েছে cot থিটা সমান 3/4। অতএব আমরা cos/sin এটা তাহলে আমাদের 3টাকে আমরা cos থিটা লিখতে পারি এবং 4টাকে আমরা সাইন থিটা লিখতে পারি। অতএব আমাদের cos থিটার সমান 3 আর সাইন থিটার সমান 4। এরপর আমরা এই মান দুটি অঙ্কটিতে বসিয়ে দেবো। দেখো ফ্রেন্ড আমাদের বলা রয়েছে সাইন থিটা প্লাস সরি মাইনাস cos থিটা বাই সাইন থিটা প্লাস cos থিটা, এর মান কত? দেখো আমরা cos থিটার মান পেয়েছি 3, সরি সাইন থিটার মান পেয়েছি 4 লিখবো, মাইনাস cos থিটার মান পেয়েছি আমরা 3 লিখবো, সাইন থিটার মান পেয়েছি আমরা 4 প্লাস cos থিটার মান পেয়েছি আমরা 3, অর্থাৎ ফ্রেন্ড আমরা 1/7, এটি হলো আমাদের অ্যান্সার। আশা করি ফ্রেন্ড তোমরা এটি বুঝতে পারলে। যদি আমার লেখাটা একটু ছোটো
এবং তোমাদের একটু প্রবলেম হচ্ছে, তো তোমরা এটিকে ভালো করে মনোযোগ দ্বারা দেখো, আশা করি অসুবিধা হবে না। তখন চলো আমরা নেক্সট অঙ্ক চলে যাব। দেখো ফ্রেন্ড, তারপরের অঙ্ক আমাদের 9 বাই কস স্কয়ার থিটা প্লাস 4 বাই কস স্কয়ার থিটা প্লাস 5 বাই 1 প্লাস ট্যান স্কয়ার থিটা শোন কত। তো এই এই ধরনের অঙ্কের ক্ষেত্রে ফ্রেন্ড একটা কথা জেনে রেখো, এখানে যার যে সংখ্যাটার ভ্যালু সবচেয়ে বড় বা বৃহত্তর সেটি চলে আসবে আমাদের অ্যান্সার। এখানে কোনো অঙ্কের সমাধান করার প্রয়োজন নেই, এটি আমরা দেখেই বলে দিতে পারবো যে এটি আমাদের অ্যান্সার। তো ফ্রেন্ড আমাদের এই সংখ্যাগুলির মধ্যে কোনটি সবচেয়ে বড়? আশা করি 9। 9 সবচেয়ে বড়, তাহলে আমাদের কোনো সমাধান না করে আমরা 9 অ্যান্সার লিখে দেবো। যেটি বৃহত্তর সেটি আমাদের অ্যান্সার। এই ধরনের যা যাবতীয় অঙ্ক আছে শুধু বৃহত্তর ভ্যালুটিকে আমরা লিখে দেবো। তাহলে ফ্রেন্ড আমাদের অ্যান্সার চলে এলো 9, এটি হলো আমাদের অ্যান্সার। নেক্সট অঙ্কে 7 বাই 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা প্লাস 3 বাই 1 প্লাস কট স্কোয়ার থিটা প্লাস 4 মাইনাস 4 কট স্কোয়ার থিটা সমান কত। তো ফ্রেন্ড এখানেও আমরা সেই একই রুল ফলো করব, এখানে বৃহত্তর ভ্যালু আছে 7, তো আমাদের অ্যান্সার হবে 7। নেক্সট অঙ্ক 5 sec theta plus 1 by 1 plus sin theta into sec theta minus tan theta সমান কত। এখানে আমাদের বৃহত্তর ভ্যালু আছে 5, এটি হলো আমাদের অ্যান্সার। আশা করি ফ্রেন্ড তোরা অঙ্কগুলি বুঝতে পারলে, এবং এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি আমার লাইক করুন, সাবস্ক্রাইব করুন। তবে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। নমস্কার ফ্রেন্ড।